আমাদের বাবু পাখি ধরতে যাচ্ছে, দেখি সে পাখিটা ধরতে পারে কিনা। পাখি ধরার জন্য চেষ্টায় আছে, দেখি। ইয়া, পাখি ধরার চেষ্টায় আছে বাবু, চলে যাচ্ছে। আচ্ছা, তুমি পাখিটা ধরলে কি করবে বলো? পাখিটা পাখি ধরে বন্দি করে রেখে দেব। বন্দি করে রেখে দিবে, তোমার কি ভালো লাগবে? তুমি কি একটা পাখি ধরছো জীবনে? হ্যাঁ। কয়টা? আহ, একটা ধরতে পারো না, চলে গেছে না? একটা ধরতে